দায়িত্ব জিনিসটা বড় অদ্ভুত একটা জিনিস। যে দায়িত্ব পালন করে সে সব সময় দোষী হয়, আর যে দায়িত্ব এড়িয়ে চলে সে লম্বা লম্বা জ্ঞান দিয়ে চলে যায়। তাই তো মানুষ এখন কনফিউশনে চলে গেছে যে কোনটা পালন করলে মানুষের মনের ভিতরে যাওয়া যায়। তাই তো সমাজে এখন ব্যভিচারের পরিমাণ বেড়ে গেছে, কারণ দায়িত্ব পালনকারীর উপরে উল্টা আরও জুলুম করা হয়, আর যে দায়িত্ব এড়িয়ে চলে তাকে সবাই বাহবা দেয়।